আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। আজকে আমরা দেখব এলজি ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিনের কিভাবে টাব ক্লিন করতে হয়। চলুন দেখে নিই। প্রথমে মেশিন এভাবে খুলতে হবে। খুললাম। তারপর ভিতরে একটা এই টাবটা খুলতে হবে। এই যে টাবটা কিভাবে খুলতে হয়, দুই পাশে এভাবে ধরলেই, চাপ দিলেই এটা খুলে যাবে। টাব এই পাশে ওপেন লেখা আছে। এই টাবটা এই যে ওপেন, এখানে একটা চাপ দিলেই, ওয়াও কত ময়লা, মানে পুরাটাই ময়লা জমে আছে। এগুলো মাসে দুই একবার এই টাবটা ক্লিন করতে হয়। যে কত ময়লা, সব ময়লা এইটা টাবে এসে জমা হয়। কত ময়লা, এগুলো যদি ব্রাশ দিয়ে পরিষ্কার করা যায় তাহলে সবচেয়ে ভালো। এগুলো সব পরিষ্কার হয় ব্রাশ দিয়ে করলে। আমি হাতের মাধ্যমে দেখাচ্ছি পরিষ্কার করে। কত ময়লা জমছে। প্রতি মাসে দুই একবার, অন্তত দুই একবার এই টাব ক্লিন করতে হয়। মোটামুটি পরিষ্কার হয়েছে। এগুলো ডিটারজেন্ট দিয়ে এবং ব্রাশ দিয়ে পরিষ্কার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। কত ময়লা। টাবটা পরিষ্কার হয়ে গেল। এরপর কিভাবে লাগাইতে হয়, এই টাবটা এই যে দুই পাশে এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হয়। চাপ দিয়ে জাস্ট ওখানে চাপ দিয়ে ধরলেই, হ্যাঁ, হয়ে গেল। এখন এই টাবটাও ক্লিন করতে হয় এই পুরাটা। এর জন্য এখানে 2 থেকে 3 চামচ ডিটারজেন্ট দেওয়ার পর, পাওয়ারটা অন করার পরে এই যে এখানে টাব ক্লিন আছে, এই টাব ক্লিনটা চেপে ধরলেই মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে এই পুরা টাবটা পরিষ্কার হয়।